सामने तेरे से लड़की भी पिछले की মাথা নেবে না টাকা নেবে মাথা দাও তো যার মাথা হাত দাও তো দেখা তো টাকা নেবে কি বাকি আছে কোনো বসে নাই বাকি কোনো বসে নাই কটা সেলফি তুলে নি যাদের ব্যস্ত যাদের আমাদের ছবি তুলবেন আমরা সেলফি তুলবো আমাদের এক পাখি পৌঁছে গেছে এই ভাইয়া উড়ে যাবে সেলফি মূর্তি তুলে এই সুন্দর মমতা মাথা যেন পাখিটা কি সুন্দর দেখা যাচ্ছে না আই দেখো পৌঁছে গেছে তো দাঁড়াও দাঁড়া বুঝা যা পার করতে রে ভাই ভিতরে যাওয়ান ক্ষেত্র